ও মামা, কি? ছাতা নিয়ে যাও। ছাতা পাতা আমার লাগবে না। মা, ছাতা নিয়ে যাও, না হলে কিন্তু বৃষ্টি আসলে ভিজে যাবে, তাহলে ঠান্ডা লেগে যাবে কিন্তু। বলছি না ছাতা লাগবে না। ও আমি ভিজবো না, আমার ভিজলে কিছু হয় না। A few moments later. মা, আমি তখন ছাতাটা দিচ্ছিলাম, নিলে তো আর ভিজতে হতো না। হ্যাঁ বাবা, তুই ঠিক কথাই বলেছিলি, ছাতাটা নিয়ে গেলেই ভালো হতো। পুরো কাঁপছি আমি। কেমন মজা লাগে। ভিজে জ্বর না চলে আসে।